ভাঙ্গো ভাঙ্গো তুই এদিকে এদিকে কি বলছিস একটা দুটো তিনটে করে হয়ে গেছে তো খোলা, বন্ধ করে দিই। হুম মোবাইল নিয়ে আসবে দুই তারা তিনটা ব্যাটারি নিয়ে আসো ফোন ধরো আমার বাড়িতে বড় একটা খাতার মধ্যে কোনটা রাখা ছিল ওই যে মানে ওখানে অনেকটা জায়গাটা লাগবে ওই কিছুক্ষণ বাজবে বাড়িতে ঠিক করবে হেইলে যায় আ বাবা পাখিটাকে ধরবা তুমি তোমারই জন্য আসছে দাঁড়াও ঘরে এটাকে নাগায় দেওয়া হবে যখনই ব্যাট হলে কানবা তখনই এটা করবে তুমি চুপ করবা এটা কই লাগায় আমার ধনবাবুর নতুন খেলনা বলো আ চলো শব্দ করে না ওই জন্য চিল্লায় আওয়াজ করে